আমরা বীজগণিতের অ্যান্টিবায়োটিকের প্রথম ভিডিওটি যারা দেখেছি তারা এখন এই প্র্যাকটিসটি খুব সহজে করতে পারবো। আর যারা দেখোনি অবশ্যই প্রথম ভিডিওটি দেখে নেবে অ্যান্টিবায়োটিক পার্ট 1, দেন এই ভিডিওটি দেখলে বেশি বেটার হবে। দেখো এখানে আমাদের দেওয়া আছে x = √3 + √2 হলে x² + 1/x² এর ভ্যালু কত। আমরা খুব সহজে শিখে নিয়েছি যে x থেকে, তাহলে এইটার মান বের করতে গেলে আমাদের কি লাগবে, x + 1/x লাগবে। এখান থেকে আমাদের কি নিতে হবে, x + 1/x। আমরা সরাসরি কিভাবে নিতে পারি যে এই দুটোর মধ্যে বড় কোনটা, √3, √3 এর 2 গুণ অর্থাৎ 2√3। দেন আমরা কি করতে পারি, যে মানটা দেওয়া আছে অর্থাৎ যে মানটা আমরা পেলাম 2√3, এটাকে আমরা কি করব, স্কোয়ার করে দিব, 2√3²। এখানে প্লাস রয়েছে, এখানে একটা আমরা মাইনাস দিয়ে দিব আর একটা 2 বসিয়ে দিব। দেন আমাদের রেজাল্ট আসবে কি বলতো, 4 × 3 - 2, তার মানে ব্যাপারটা দাঁড়ালো 12 - 2, দেন 10 ইজ দ্য আনসার। ভেরি সিম্পল। নেক্সট ওয়ান প্রশ্ন কি বলছে, x = 5 + 2√6 হলে x³ + 1/x³ এর ভ্যালু কত। একই কনসেপ্ট, প্রথমে আমরা এখান থেকে কি বের করব, x + 1/x সমান এই দুটোর মধ্যে বড় কোনটা, 5 বড়, তার মানে এখানে 5 × 2 দেন 10। আমরা পেয়ে গেছি x + 1/x এর ভ্যালু। এখন কি করব, আমরা যদি এখান থেকে কিউবের মান বের করতে হয় তবে প্রথমে আমরা যে মানটা দেওয়া আছে তারপরে কি করব, কিউব করব। এরপর কি করব, এখানে প্লাস আছে তো এখানে একটা মাইনাস দিব, তারপরে একটা 3 লিখে দেব এবং যে মানটা দেওয়া আছে সেটা এখানে আমরা লিখে দেব। 10 এর পরে কিউব করা মানে কত, এখানে 10 এর উপর কিউব মানে আমাদের চলে আসবে 1000, মাইনাস এখানে কত 30, দেন আমাদের রেজাল্ট আসবে 970। ভেরি সিম্পল ম্যাথ। নেক্সট ওয়ান দেখো, x² - √5x + 1 = 0 হলে x² + 1/x²। অর্থাৎ এই কন্ডিশন থেকে আমরা কিভাবে x + 1/x নিয়ে আসতে পারি আমরা আরেকবার দেখে নিই। প্রথমে দেখো এখানে আমরা লিখতে পারি যে x² + 1 = √5x। আমরা যদি x দিয়ে সবাইকে ভাগ করে দিই, x দিয়ে আমরা সবাইকে যদি ভাগ করে দিই এইটা, এর পরের বিষয়টা কি আসে, এখানে আমাদের আসবে হচ্ছে x + 1/x = এখানে থাকবে √5। এখন আমরা এইটার রেজাল্ট কীভাবে বের করব, আমাদের x + 1/x এর ভ্যালু আমরা পেয়ে গেছি √5। এখন কি আসবে, আমাদের যে মানটা দেওয়া রয়েছে সেটার পরে কি হবে, স্কোয়ার, এখানে প্লাস রয়েছে এখানে একটা -2, দেন এখানে 5 - 2, দেন অ্যান্সার হবে 3। ভেরি সিম্পল ম্যাথ। তো অ্যান্টিবায়োটিক 2 এখানেই শেষ করছি।